কি এটা হচ্ছে ভাই একটা মিনি ইন্ডিকেটর। এটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হ্যাঁ, এই যে এটা হচ্ছে আরেকটা ইন্ডিকেটর। এটা ইউনিভার্সাল, সব বাইকে হবে। কার্বন আর হচ্ছে সিএনসি। হ্যাঁ, আর এটার মধ্যে কালার আছে। আর ফগ লাইটের দরকার নাই ভাই। আলো দেখছেন ভাই, অনেক আলো ভাই, অনেক। এটা হচ্ছে একটা নিউ ক্যালিপার কভার। এটা হচ্ছে R15 লেখা, R15 M ভার্সন 3। ভাই বরাবরের মতো আমাদের কাছে আরসিবির E2 সেট অ্যাভেলেবেল হয়ে গেছে। E2 অনেকদিন ছিল না মার্কেটে। এর মধ্যে কালার আছে রেড কালার, ইয়েলো কালার, ব্লু কালার, সব কালারই হবে 200 টাকা পিস মাত্র। হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের শপ নেম হচ্ছে বেস্ট কোয়ালিটি ফ্যাশন, বানো বাংশাল রোড, ঢাকা 1100, পেলালা মসজিদ অপোজিটে। আমরা হচ্ছে মূলত হোলসেলার। যাদের হোলসেল লাগবে অবশ্যই হোলসেল রেটে নিতে পারবেন, যাদের খুচরা লাগবে খুচরাও নিতে পারবেন। সবাইকে আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? অনেকদিন ছিলাম না আপনাদের মাঝে, আবারও চলে আসলাম আমি আশরাফুল। এটা হচ্ছে ভাই একটা মিনি ইন্ডিকেটর। এটা হচ্ছে অনেক প্রিমিয়াম কোয়ালিটি। এটা হ্যাঁ, ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে পার্কিং। এটার মধ্যে পার্কিং হয়, কয়েকটা কালার হয়। হ্যাঁ, আলো কিন্তু অনেক বেশি ভাইজান। এটা আপনার এনি বাইক, সব বাইকে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু লুকটা কিন্তু অসাধারণ ভাই। প্রাইস মাত্র 400 টাকা পেয়ার। এই যে এটা হচ্ছে আর একটা ইন্ডিকেটর। এটা ইউনিভার্সাল, সব বাইকে হবে। এই যে পার্কিং, আর এটা হচ্ছে এলইডি। দেখছেন ঘুরতেছি কিন্তু ভাই আলো। এই যে অনেক জোস কোয়ালিটি। এই যে এটার প্রাইস হচ্ছে 400 টাকা পেয়ার। এটা হচ্ছে একটা ফুল সিএনসি টায়ার গার্ড। এটা কার্বন আর হচ্ছে সিএনসি। হ্যাঁ, আর এটার মধ্যে কালার আছে গোল্ডেন, ব্লু, ব্ল্যাক, রেড কালারে পাবেন। মাত্র 1600 টাকায় এই টায়ার গার্ডে নিতে পারবেন। ইউনিভার্সাল, বাংলাদেশের সব বাইকে হবে, নেগেট ভার্সন সব বাইক। আচ্ছা, হ্যাঁ, আমাদের কাছে হচ্ছে রেয়ার মিরর। এটা হচ্ছে এই যে আলাদা ক্লাম দেওয়া আছে, যে কোনো বাইকে লাগবে, স্পোর্টস বাইক যে কোনো। এই যে এখানে ছোট ক্লামও দেওয়া, বড় ক্লামও দেওয়া, নাট দেওয়া আছে। আর এই হচ্ছে রেয়ার মিরর, বিগ সাইজ, প্রিমিয়াম কোয়ালিটি। এই যে দেখেন লাইট সহকারে, কার্বন শেপের। হ্যাঁ, পুরা কার্বন আর অনেক প্রিমিয়াম। আর এটা হচ্ছে কিন্তু বিগ সাইজ বাইক। ভিউ নিয়ে আর প্রবলেম হবে না, ভিউ নিয়ে কোনো প্রবলেম হবে না। আপনার বাইকের লুক আগে থেকে অসাধারণ হবে। হ্যাঁ, এই যে লাইট সহকারে রেয়ার মিরর, দূরে তেল, এই যে বিগ সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। অনেকগুলো ঢুকছে, হোলসেলও নিতে পারবেন। রিটেল প্রাইস হচ্ছে 2800 টাকা। 3000 টাকা অনেকে সেল করতেছে, আমরা হচ্ছে 2800 টাকা দিচ্ছি আপনাদের। আরে ভাই, কঙ্কাল হেডলাইট, এটার যে এত চাহিদা, মানে এই পর্যন্ত বাংলাদেশে ফার্স্ট সেল করছে হচ্ছে বেস্ট কোয়ালিটি ফ্যাশন। আমরাই এই প্রিমিয়াম কোয়ালিটির হেডলাইট গুলো সেল করতেছিলাম, আমাদের দেখা দেখে অনেকে আনছে। এটা আবার ঢুকছে, এগুলো এয়ারে আনা হয়, এই জন্য কিছু প্রোডাক্ট আনি, কারণ কোন সময়কে শিপে আইনা মানে রেট ফালাই দিবে। এটার প্রাইস হচ্ছে, আচ্ছা প্রাইস পরে বলে, আগে জ্বালাই দেখা যাচ্ছে। কঙ্কাল হেডলাইট সব বাইকে লাগবে, ইউনিভার্সাল। 1, 2, 8টা 10টার মতো লাইট আছে। হ্যাঁ, নতুন ডিজাইন কিন্তু এটা, 10টার মতো লাইট আছে এটার মধ্যে। এই হেডলাইট ব্যবহার করলে আর ফগ লাইটের দরকার নাই ভাই। আলো দেখছেন ভাই, অনেক আলো ভাই, অনেক। এই যে দেখছেন, এটা হচ্ছে পার্কিং, আলো অনেক ভাই, এটা প্রিমিয়াম লুক দিবে। হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা পার্কিং, সাদাও হয় কিন্তু। এটার মধ্যে এই যে দেখেন ভিতরের কালার কিন্তু চেঞ্জ হয়। এই যে দেখেন ব্লু, এই যে আরেকটা কালার, এই যে রেড কালার, পুরাই কঙ্কাল। এই যে আরেকটা কালার, এটা কিন্তু অনেকগুলো কালার হয়, মাল্টি কালার। এই যে আবার ফ্ল্যাশও আছে এটার মধ্যে, খুব সুন্দর, তো অনেক সুন্দর ভাইয়া। এটার প্রাইস হচ্ছে 2600 টাকা। প্রোডাক্ট অনেক কম আছে, যাদের লাগবে তাড়াতাড়ি অর্ডার করে দেন। যাদের লাগবে তাড়াতাড়ি নিয়ে নিন, কম আসে। অনেকে ফোন দিয়ে বলেন ভাই লাগবে, আপনাদের জন্য নিয়ে আসে। প্রাইস ফিক্স। আমাদের কাছে ফগ লাইট এসজেজি, FNM এর সবগুলাই আছে। অনেকে আবার চান হচ্ছে ভাই একটু কম বাজেটের মধ্যে 6 মান্থ রিপ্লেস ওয়ারেন্টি সহকারে কোনো ফগ লাইট আছে কিনা, আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে একটা মিনি ড্রাইভিং ফগ লাইট। এই যে দেখেন গোল্ডেন কালার, এই যে অনেক প্রিমিয়াম। আর এটা কিন্তু আলাদা কেবল দেওয়া। এটা হচ্ছে 6 মান্থের রিপ্লেস ওয়ারেন্টি। চাইলে আপনি খুলে রাখতে পারবেন, যখন সিটির মধ্যে ব্যবহার করেন তখন খুলে রাখলেও সমস্যা নাই। এই যে এটা হচ্ছে সাদা কালার, এটা হচ্ছে সাদা ইয়েলো। এটার প্রাইস হচ্ছে মাত্র 1800 টাকায় 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এটার মধ্যে। তারপর আমাদের কাছে আরেকটা ফগ লাইট আছে। এটা হচ্ছে একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা ফগ লাইট। এটার মধ্যে 2-3টা কালার পাবেন। এটাও 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি আছে ভাইয়া। হ্যাঁ, গাড়ি থেকে খুলে রাখতে পারবেন, নিজেরই লাগাতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, অনেক হেভি রিলে সহকারে, বেস্ট কোয়ালিটির একটা। হ্যাঁ, ফুল মেটাল বডি এটা। এই যে আলো দেখছেন, অনেক আলো ভাই, অনেক আলো। ভিডিও করতেছি দিনের বেলায় ভাই, দিনের মতোই দেখবেন রাত্রের বেলা পুরো দিন মানে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা জোড়া। 6 মান্থ রিপ্লেস ওয়ারেন্টি আছে এটার মধ্যে। হ্যাঁ, ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, ভাঙ্গা চূড়া ছাড়া যদি কেটে যায় বা হ্যাঁ লাইটের সমস্যা হয়, না জ্বলে, এই জন্য আপনার রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে MT-15 এর একটা বড় ক্যারিয়ার। যারা ট্যুর পছন্দ করেন, ব্যাগ ট্যাগ বাঁধতে পারেন না, আপনাদের জন্য এটা। এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
টাকা। হ্যাঁ, এমটি ছাড়া অনেক বাইকের আমাদের কাছে ক্যারিয়ার আছে, বিগ ক্যারিয়ার, বড় সাইজের এই টাইপের। যাদের লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফেসবুক পেজ বেস্ট কোয়ালিটি ফ্যাশন, ওইখানে যোগাযোগ করতে পারে। ভিডিও দেওয়া আছে টুকটাক, পেজের মধ্যে অনেক ছবি আপলোড হয়, যেটা ধরেন একটা ব্লগ বানাইতে গেলে একটা টাইম লাগে, মোড লাগে, কিন্তু একটা ছবি পোস্ট করতে তো এগুলো লাগে না। আপনারা ওইখানে দেখতে পারেন। ভাই বেস্ট কোয়ালিটি মানে কিন্তু নতুন কিছু আমাদের থেকে কপি করে, কপিবাজরা শিখে প্রোডাক্ট কপি করে, প্রোডাক্ট আনায়, এই করে ওই করে। আমরাই বাংলাদেশে সব প্রোডাক্ট নতুন আনার চেষ্টা করি, নতুন কিছু দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে এফজেডএস ভার্সন 2, এফজেডএস ভার্সন 3 ফুল সাইলেন্সার কভার, পাখির খাঁচা, আমি বন্দি কারাগারে। হ্যাঁ, কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আর এটা হচ্ছে ফুল সাইলেন্সার, সেভ রাখবে। এতদিন আমরা পাইতাম এরকম সাইজের। হ্যাঁ হ্যাঁ, রেগুলার যেগুলো, এগুলো তো আপনারা পাইতেনি সব সময়। আর এটা হচ্ছে এখন লাগাইলে পুরা সাইলেন্সার সেফটি। এটার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে বিগ সাইজের একটা ক্যারিয়ার, ইউনিভার্সাল, সব বাইকে হবে। এটার সাথে অনেকগুলো ক্লাম দেওয়া আছে, এই যে ক্লাম, নাট টাট সবই দেওয়া আছে। এটার প্রাইস আগে ছিল 3000 টাকা, এখন হচ্ছে মাত্র 2800 টাকা এটা দিতে পারবেন ফুল সেট। এটা হচ্ছে একটা নিউ ক্যালিপার কভার, এটা হচ্ছে R15 লেখা, R15M ভার্সন 3, 4 সব বাইকে লাগাইতে পারবেন। কালার অ্যাভেলেবল আছে। এটা কিন্তু নিউ ডিজাইন, এই যে দুইটা ক্লাম অনেক নিউ, মানে নিউ তো নিউ, একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটি সিএনসি। এটা ফার্স্ট টাইম বাংলাদেশ তোমার হাতে? হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম আমাদের হাতে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা। যারা পাইকারি নিতে চান তাদের জন্য আছে। আচ্ছা, এটা হচ্ছে একটা গয়গুটলি অটো স্পিড এক্সের, এটা হচ্ছে অরিজিনাল। এখন গয়গুটলি আমরা যেগুলো 500 করে সেল করি, ওগুলো হচ্ছে নর্মাল গুলা, পাতলা গুলা আর কি। মানে প্রাইজের ক্ষেত্রে কম্পেয়ার করে আসলে এগুলো কম হয়ে গেছে, কিছু করার নাই। আমাদের কাছে অনেকেই চায় যে ভাই আগে যে আমরা হেভি গুলা নিতাম, ওইগুলা আপনাদের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম অটো স্পিড এক্সের গয়গুটলি। এটার প্রাইস হচ্ছে 800 টাকা জোড়া, 800 টাকা পেয়ার। আর পাতলা গুলা 500 টাকা পেয়ার। আচ্ছা, এটা হচ্ছে একটা নতুন নাম্বার প্লেট হোল্ডার, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি, বিল কোয়ালিটি। এই দেখেন, মেটাল আর চার দিক দিয়ে 4টা নাট দেওয়া। এটা দেখানোর মানে হচ্ছে এখন আমরা রেগুলার যেগুলা নাম্বার প্লেট দেখতেছি সবগুলো হচ্ছে আওয়াজ করে, কোয়ালিটি ভালো না, ঝনঝন শব্দ হয়। আমার নিজের বাইকে এটা লাগানো আছে। এটার মধ্যে এখানে যেমন এক্স ব্লেড লেখা আছে, এখানে হুন্ডা, ইয়ামাহা, তারপর MT-15, মানে সব বাইকেরই আছে। এটার প্রাইস হচ্ছে 600 টাকা। বিল কোয়ালিটি অনেক ভালো, মানে ভালোর চাইতে ভালো বলা যায়। এটা কপি না হওয়া পর্যন্ত কপিবাজদের কাছ থেকে আপনারা ভালো কোয়ালিটিটাই পাবেন। এটা হচ্ছে একটা হ্যান্ডেল ড্যাম্পার, স্পোর্টস বাইকের জন্য। R15 ইন্দো, R15M ইন্দো, সব ইন্দো বাইকের জন্যই ঢুকছে বাংলাদেশে। কালার অ্যাভেলেবেল আছে এটার। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে আপনি যখন হাই স্পিডে বাইক চালাবেন তখন হচ্ছে হ্যান্ডেল কাঁপাকাঁপির যে ইস্যুটা, এটা থাকবে না। আপনার হ্যান্ডেল হবে স্মুথ, মানে আপনার রাইড হবে। হ্যাঁ, এটার সাথে যা লাগে সবকিছুই দেওয়া আছে, পার্টস পাতি। প্রাইস হচ্ছে 5550 টাকা, মাত্র 5500 টাকা রাখবো। এটা কালার, সব কালার আছে, গোল্ডেন, ব্লু, রেড, সিলভার। এটা হচ্ছে আরেকটা হেডলাইট, কমপ্লিট হেডলাইট, অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আলো অনেক বেশি, এক্সপ্লোশন মডেল, মাত্র 2300 টাকা প্রাইস এটার। এটা হচ্ছে একটা ইঞ্জিন লাইট। ইঞ্জিনের মধ্যে আমরা অনেকে লাইট দেখি যে রাস্তার মধ্যে আলো পড়ে থাকে। এটার মধ্যে কালার আছে, রেড কালার, ইয়েলো কালার, ব্লু কালার, সব কালারে হবে 200 টাকা পিস মাত্র। ভাই বরাবরের মতো আমাদের কাছে আরসিবির ইটুর সেট অ্যাভেলেবেল হয়ে গেছে। ইটু অনেকদিন ছিল না মার্কেটে। এই যে এটা হচ্ছে ইটুর ব্রেক মাস্টার সিলিন্ডার সহকারে। এটা হচ্ছে ইটুর ক্লাচ, S1ও আমাদের কাছে আছে। এটার প্রাইস হচ্ছে 1900 টাকা শুধু ক্লাচ। আর এটা হচ্ছে 3200 টাকা প্রাইস, 3200 টাকা। হাইড্রোলিক হোস পাইপ পড়বে 1700 টাকা পিস। হ্যাঁ, এটা হচ্ছে আরসিবির একটা অথেন্টিক গ্রিপ। এই যে এটা কোয়ালিটি দেখেন ভাই, গুটলি ছাড়া। কালার আছে এটার মধ্যে ব্লু, রেড আর হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র। হ্যাঁ, ইয়েলো কালারও আছে। এটার প্রাইস হচ্ছে মাত্র 800 টাকা। এই আরেকটা প্রোডাক্ট দেখেন ভাই, আরসিবি তো আরসিবি যারা চিনে। এটার প্রাইস হচ্ছে 1200 টাকা গুটলি সহকারে, অথেন্টিক 100%। এটার বিল কোয়ালিটি অনেক ভালো, অনেক সফট। পরে 7 ঘন্টা 8 ঘন্টা রাইড করলে হাত ব্যথা করবে না। এটার প্রাইস হচ্ছে 1000 টাকা। তারপর আমাদের কাছে আরেকটা গ্রিপ অ্যাভেলেবল হয়েছে, এটা হচ্ছে মাত্র 1500 টাকা। যে এটা হচ্ছে আরসিবির সবচেয়ে দামি গ্রিপ। হ্যাঁ, এই যে দেখেন, এই যে দেখেন গ্রিপের অবস্থা দেখেন। ও মাই গড। এটার মধ্যে কালার আছে, গোল্ডেন, ব্লু, ব্ল্যাক, সব কালারই হবে, রেড কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 1500। আরেকটা মডেল আছে, এটা হচ্ছে রেসিং বয় আরসিবির। ওহো, এটারও কালার আছে, সবগুলো গোল্ডেন, ব্লু, ব্ল্যাক, রেড সব কুলাই হবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেলেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেন নতুন নতুন ভিডিওগুলো দেখার জন্য। আর কষাটলে গলিতে যান, যে আপনার 20 কমান।
আমাদের বিজনেস স্টার্ট হয়েছিল হচ্ছে 2018 সালে। আমি আশরাফুল স্টার্ট করছিলাম তখন থেকেই। এর আগে আমাদের গার্মেন্টস এর ব্যবসা ছিল প্রায় 30 বছর ধরে। আমরা এখনো আছে, ওটা আমার বাবা করতেছিল আর কি, এখনো আছে। আর আমি বলবো আছি। আর তখন থেকে আমরা চিন্তা করছিলাম যে বাংলাদেশে মানে হাই কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো পিএনসি টাইপের, তারপর মানে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, মানে ভালো কোয়ালিটির, মানে কোনো কপি প্রোডাক্ট না, ওইগুলো সেল করার। এই জন্যই আমরা অথেন্টিক প্রোডাক্ট গুলো সেল করার চেষ্টা করি ফার্স্ট টাইম থেকেই। আর এখন পর্যন্ত ওই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর আল্লাহর রহমতে হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ আমাদের ফিডব্যাকও ভালো। যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট কিনেন, আমাদের থেকে হোলসেল নেন, সবাই জানে আমাদের প্রোডাক্ট সবার থেকে আলাদা থাকে। দেখতে সেম কোয়ালিটি, অনেক প্রোডাক্ট কপি হয়, এটা অনেক দোকানদারাই বুঝে। আমরা অথেন্টিক গুলাই দিয়ে থাকি। এই জন্য আমাদের অনেক মানে প্রোডাক্ট গুলো হচ্ছে প্রাইস একটু বেশি হয় মাঝে মধ্যে। মানে ধরেন হচ্ছে কি বলবো, ধরেন এই গ্রিপ গুলা, ধরেন একটা এক্সাম্পল দেই। ধরেন এই গ্রিপটা হচ্ছে কপি, এটা আরসিবির, হ্যাঁ এই যে আরসিবির, আর এটা হচ্ছে অরিজিনাল। তো এটা যদি আমি অরিজিনাল আরসিবি কপি আরসিবি, অনেকে কি করে একটু লম্বা প্যাকেটের মধ্যে হচ্ছে এই সেম প্রোডাক্টটা ঢুকাই দেয়া প্রাইস একটু কম অরিজিনাল বলে সেল করে। আমরা এগুলা করতে পারি না ভাই। আর এই জন্য হচ্ছে আমরা আসলে বেস্ট কোয়ালিটি, নামে বেস্ট আর কাজেও বেস্ট। হ্যাঁ ব্যবসা হালাল। আর আমি লাইফের ফার্স্ট একটা ইন্টারভিউ দিছিলাম, এটা হচ্ছে পুলিশের। ওই পুলিশের ইন্টারভিউ দিয়ে হচ্ছে চিন্তা করলাম যে 20-30 লাখ টাকা দিয়ে পুলিশে ঢুকবো। তারপর হচ্ছে আবার 20-30 লাখ টাকা দিয়ে হচ্ছে পুলিশের চাকরি করব। আসলে সবাই তো চাইলেও থাকা যায় না একটা অনেক সময়। আমি 30 লাখ টাকা দিয়ে ঢুকলে আমার স্যালারি বা 30 লাখ টাকা উঠাইতেও হবে, ওই প্ল্যানিং করে আসলে চাকরিটাকে কিছুই করিনি। ব্যবসাতে ইনভলভ হয়েছি, যেহেতু আমার পূর্বপুরুষ ব্যবসায়ী, আমার বাবা চাচা সবাই ব্যবসায়ী। আচ্ছা কথা না বাড়াই, সবাই আমাদের শপে আসবেন, আমাদের সাথে কথা বলবেন, দেখবেন, প্রোডাক্ট যাচাই করবেন, তারপর কিনবেন। হ্যাঁ নিতে হবে না, পুরো মার্কেট ঘুরে দেখে কিনবেন, এটা আপনার দায়িত্ব। আমার থেকে কিনে যার থেকে যাচাই করে কিনবেন, ভালোটা কিনবেন। আপনার টাকা দিয়ে আপনি কিনবেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। আর যাদের ভিডিও অনেকের পৃথিবীতে তো সবাইকে ভালো লাগে না। ধরেন ডাক্তার জাকির নায়ক একটু গালি দেয়, বা মিজানুর রহমান আজহারি সাহেব, উনিও তো মাশাআল্লাহ একটা গণ্যমান্য ভালো মানুষ, উনিও গালি। আর আমি তো একটা ব্যবসায়ী মানুষ, সবার তো সবাইকে ভালো নাই লাগতে পারে। যাদের ভালো না লাগবে আপনি আরে করে সাইড হিসেবে যান, ভিডিও দেখার দরকার নাই, কমেন্ট করার দরকার নাই। আপনি আপনার মতো থাকেন, আমরা আমাদের মতো থাকি।